আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, চারদিক শান্ত পরিবেশ, শীতল বাতাস, স্নিগ্ধ বাতাসে যেন হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামল। বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্তটি প্রকৃতির এক ভিন্ন এবং মনোমুগ্ধকর রূপ ধারণ করে। বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এটি প্রকৃতির এক অপূর্ব উপহার, যা আমাদের মনকে শান্তি দেয় এবং চারপাশের সৌন্দর্যকে আরও গভীর করে সুন্দর করে তোলে। বৃষ্টি নামক তোমার ঘরে, বৃষ্টি নামক বনে, মেঘ জমলে আসবো আমি, থাকে যেন মনে। যেদিকে তাকাই আমি তোমার ছবি ভাসে, বৃষ্টি এলে ভিজবো দুজন, মনে যেন থাকে। বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্তের আর বৃষ্টি থেমে যাওয়ার পরের মুহূর্ত, দুটো সময় আকাশের রঙটা ভীষণ সুন্দর লাগে আমার কাছে যেমন সুন্দর লাগে, প্রতিটা মানুষের কাছেই বৃষ্টি আসার আগ মুহূর্তটা ভীষণ ভালো লাগে। বৃষ্টি আসলে প্রকৃতি শান্ত রূপ ধারণ করে, আকাশের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়, চারদিকে শীতল বাতাস বয়, শীতল বাতাসে মনটাও শীতল হয়ে যায়। আসলে বৃষ্টি মানেই হচ্ছে এক অন্যরকম ভালো লাগা। প্রকৃতি যেন নিজেই ভালোবাসার সুর তুলেছে। বৃষ্টি আসে এক অনাবিল আনন্দ নিয়ে। তবে অতিবৃষ্টি দিনমজুর যারা, চাকরিজীবী যারা, তাদের জন্য একটু দুর্ভোগ বয়ে আনে। আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টি যেমন ভালো লাগে, ঠিক তেমনি অতিরিক্ত বৃষ্টি যখন হয়, টানা বর্ষণ যখন হয়, তখন বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। চাকরিজীবীরা চাকরি করতে পারে না, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, ঘর থেকে বের হতে সমস্যা। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে নানা জায়গায় পানি বেড়ে যায়, মানুষের ঘর থেকে বের হতে সমস্যা হয়, ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যার সম্মুখীন হয় মানুষ। মহান আল্লাহ তাআলা যখন বান্দার প্রতি খুশি হন, তখন বান্দাকে কন্যা সন্তান দান করেন আর বৃষ্টি দেন। বৃষ্টির দিনে মহান আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। যখন বৃষ্টি বর্ষণ হয়, তখন উজু করে নামাজ পড়ে যদি কেউ আল্লাহ তাআলার কাছে কিছু চায়, মহান আল্লাহ তাআলা তা কবুল করে নেন। বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এটি প্রকৃতির এক অপূর্ব উপহার, যা আমাদের মনকে শান্তি দেয় এবং চারপাশের সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। আসলে মহান আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যেই সব কিছু করতে পারেন। গতকাল এত গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, আজ হঠাৎ করে মহান আল্লাহ তাআলা প্রকৃতিকে বৃষ্টির মাধ্যমে কত শান্ত শীতল করে দিলেন। মহান আল্লাহ তাআলা তার বান্দাকে অনেক ভালোবাসেন।